একটা ভিউ পয়েন্টে আসছিলাম। ভিউ পয়েন্টে কিছুক্ষণ ওয়েট করলাম, কিছু ছবি তুললাম। আমরা আবার সামনে গিয়ে নিচের চায়ের দোকানে বসবো, একটু চা খেতে হবে। সকাল থেকে কোনো চা খাওয়া হয়নি আমাদের, এই কারণে এখানে চায়ের দোকানটা পেয়ে ইমরান বলতেছে এটা আর মিস করা যাবে না, সামনে কোথায় পাবো কি না পাবো কিছুই জানি না, চাটা আগে খাই, দেন হচ্ছে এখান থেকে আবার আমরা রওনা দিব ইনশাল্লাহ। এই জায়গাগুলো এত সুন্দর বলে বোঝানোর মতো না। এই ফিলগুলো নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে, আসা ছাড়া কোনো ওয়ে নাই। এই তো চলে আসলাম সেই কাঙ্ক্ষিত চায়ের দোকানে। এখানে হচ্ছে আমরা চা খাবো প্ল্যান করলাম।